সৌরভ ভাই প্লিজ ছেড়ে দিব? ছেড়ে দাও না প্লিজ। ঠিক আছে, তাহলে তুই স্বীকার করে নে যে আমার মাথা ভর্তি গোবর আর চোখ দুইটা গরুর মতো। স্বীকার করে নিচ্ছি। বল। তোমার মাথা ভর্তি গোবর আর তোমার চোখ দুটো গরুর মতো। তাহলে আমার মাথা ভর্তি গোবর আর আমার চোখ দুটো খুব সুন্দর। সুন্দর? বল আমার চোখ দুটা গরুর মতো। বল। বলছি আমার চোখ দুটো গরুর মতো। তোরে যে কে বিয়ে করবে, মানে যেই অভাগা তোরে বিয়ে করবে তা তো জীবন পুরাই শেষ, পুরে কয়লা হয়ে যাবে। তুমি সেই অভাগা, তোমার সাথেই আমার বিয়ে হবে। তোমাকে পুড়িয়ে পুড়িয়ে কয়লা বানিয়ে ফেলবো, তারপর সেই কয়লা দিয়ে দাঁত মাজবো। চুলগুলাকে তো একেবারে কাকের বাসা বানায় রাখছিস। আমি তো মা, বুঝছিস, এই জন্য এত খেয়াল রাখতেছি। যখন বউ আসবে, এটা কাকের বাসা না কোকিলের বাসা কোনো খেয়ালই রাখবে না, বুঝছিস। বললেই হলো, আমি তোমার ছেলের খেয়াল তোমার থেকে বেশি রাখবো। এমন খেয়াল রাখবো তোমার নামই ভুলে যাবে। মা পাগল ছেলে বউ পাগল হয়ে যাবে। এই লাবণ্য, খিচুড়ি বৃষ্টি सीने से लगा कर रो पड़े, उसको सीने से लगा कर रो पड़े, हम वफा करके भी तन्हा। মাছের ডিম তো দ্রুত থাকার কথা, আরেকটা ডিম কোন চোরে খেলো? হ্যাঁ, কত চোর যেটা আছে সেটা এখন কার পাতে যাবে? আমি খাবো। তোর কিন্তু পেট খারাপ করবে, আমাকে একটু দে। করুক, আমি কিন্তু নজর দিব, এই যে নজর দিলাম। দাও। ইলিশের ডিম তো আমার পেটেই যাবে। কি মজা। অর্ধেকটা দিয়ে দিলি যে? তুমি একটা ছোচা বিড়াল তো, তাই দিলাম, খাও। আচ্ছা অসহ্য ভাইয়া, তুমি সব সময় একটা গানই শোনো, বোরিং লাগে না? প্রিয় কোনো জিনিস বোরিং হয় না, প্রিয় সবসময় প্রিয়, সেটা যে কোনো প্রিয় জিনিসই হোক। যেমন আমার প্রিয় কবিতা হচ্ছে কাজল চোখের মেয়ে, প্রিয় গান খোলা হাওয়া, প্রিয় খাবার ইলিশ, আর প্রিয় মানুষ প্রিয় মানুষ নাই। বিশাল একটা গ্যাপ। কবে তোমার এই গ্যাপের মধ্যে প্রিয় মানুষের নাম বসবে? এটা জানি যে কোনো এক পূর্ণিমা রাতে খোলা হাওয়া গান বাজবে, আমি থমকে থাকা মেয়েটার দিকে তাকিয়ে বলবো, শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। আকাশ কেন? আকাশ কেন? বুকের ভেতর আকাশ, কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাতাস।